আমি প্রায় সময় এই প্রশ্নটা পাই যে আমার প্রিয় খাবার কি। দেখো, আমি তো খাদ্যরসিক মানুষ, বেশিরভাগ খাবারই খেতে ভালোবাসি, তবে আমার টপ 3 এইগুলো। প্রথম স্থানে আছে লুচি বা কচুরি, সঙ্গে যে কোনো তরকারি চলবে, খালি তেতো না হলেই হলো। কিন্তু হিঙের কচুরিটা এই তালিকা থেকে বাদ। দ্বিতীয় স্থানে আছে বিরিয়ানি। অনেক রকমের বিরিয়ানি খেয়েছি, কিন্তু আমার কাছে কলকাতা স্টাইল বিরিয়ানি সেরা। তার বিশেষ কারণ হচ্ছে বিরিয়ানির আলুটা, আর আজকাল মাটন বিরিয়ানিটা একটু বেশিই ভালো লাগে। কলকাতায় আমার পছন্দের বিরিয়ানি খাওয়ার জায়গা হচ্ছে রুবি পার্ক বা পার্ক সার্কাসের আরসালান, ভিআইপি নগরের সিমলা বিরিয়ানি আর নুসরাতস। আর তৃতীয় স্থানে রয়েছে মোমো। প্যান ফ্রাইড মোমো, ফ্রাইড মোমো সবই ভালো, কিন্তু আমার প্রিয় হচ্ছে স্টিমড মোমো। তাও বা